এই ভালো করে পাটা মালিশ করো। আরে কি আছে দেখি তো, আরে এ তো মা আসছে। যাই যাই, আমি কিছুটা করতে হবে। এই নাও বেবি, তুমি শসা খাও, তোমাকে আমার পা মালিশ করতে হবে না। চলো চলো, তুমি এখানে বসো তাড়াতাড়ি, আর দাও সুজাটা আমাকে। আরে ওর আবার হঠাৎ কি হলো? এই নাও বেবি, তুমি হাঁসটা নিয়ে ঘুমাও, আমি তো আছি তোমার বাড়ি কাজ করার জন্য। ওয়াও, এবার তোমার ভালোই হলো। ওই বদমাইশ ডাইনিকে তো আমি ঘুমিয়ে দিয়ে এলাম, এবারে আমি বাড়ি সমস্ত কাজ করব। আর মা যখনই বাড়ি এসে দেখবে কি আমি এসব বাড়ি কাজ করছি আর আমার ওই বদমাইশ বউ দিব্যি ঘুমাচ্ছে, তখন তো মা ওকে অনেক পিটাবে। আর আমার তো এগুলো দেখে ভালোই হবে, কারণ আমি তো এটা চাইছিলাম যে মায়ের হাতে ওকে পিটুনি খাওয়াবো, তাই জন্য। কারণ আমার বউ তো অনেক বদমাইশ, ও শুধু শুধু আমাকে বকাঝকা করে। আর বাড়িতে তো সবসময়, আর বাড়িতে তো আমার কোনো কথা শোনেই না, সবসময় নিজের মর্জি চালায়। এই জন্য তো ভাবছিলাম ওকে একটা শাস্তি দিতে হবে, কিন্তু ওকে শাস্তি দেওয়ার মতো কোনো উপায় পাচ্ছিলাম না। আর যখনই দেখলাম মা আজকে আমাদের বাড়ি বেড়াতে আসছে, তখনই তো আমি বাহানা পেয়ে গেছি। আর দেখো না, ওকে শুয়ে দিয়ে বাড়ির সমস্ত কাজ আমি করছি। আর তোমরা ভাবছো তো আমি আর বউকে বদমেশ বলছি, আবারও তোমার পার্টি বেঁধেছিল। আসলে বন্ধুরা, ও আইফোন 70 প্রো ম্যাক্স নিবে, এই জন্য তো আমার পামারেজ করছিল। তাছাড়া তো আমার ডাইনি বউ আর মাথাতে ও কোনোদিন হাত দেয় না, আর আদর করে না। আর ও তোমার পামারেজ করছিল শুধু ওর নিজের স্বার্থের জন্য। আর আমার কাছে তত টাকা নেই যে ওকে আমি 70 প্রো ম্যাক্স কিনে দিব। আমি তো নিজেই কিনতে পারি না, আবার ওকে কিনে দিব। কিন্তু আমি যদি ওকে কিনে না দিই, তাহলে তো আমার জীবনকে আরো দুর্বিষহ করে দিবে। এই জন্য তো আমার কাছে ও রিকোয়েস্ট করছিল, কিন্তু আমি তোকে আইফোন কিনে দিতেই পারবো না। আর এই জন্য তো আমি লুকিয়ে মাকে ডেকেছিলাম এই বাড়িতে বেড়ানোর জন্য, যাতে মা বাড়িতে থাকে আর ও আইফোন না চাইতে পারে। এই জন্য তো বাহানা করলাম। আমি আজ পর্যন্ত একটা আইফোন কিনতে পারলাম না, আবার ওকে 70 প্রো ম্যাক্স কিনে দিবে। খেয়ে দিয়ে কাজ কেম নেই, তাই না? আর বন্ধুরা, তোমার কাছে কি মোবাইল আছে কমেন্ট অবশ্যই বলে যাবে। আর দেখো, মায়ের আস্তে আস্তে তো আমি কাজগুলো করছি। মা যখনই আসবে আর দেখবে আমি এসব কাজ করছি, তাহলে যে মা রেগে যাবে না কি বলবো। আর মা যেমনই বাড়ির ভিতরে আসবে, আমি একটু বাহানা করবো অসুস্থ হওয়ার, তাহলে তো আমার ডাইনি বউকে মনে হয় বাড়ি থেকে লাথি মেরে তাড়িয়ে দিবে। আর আমার ডাইনি বউকে যদি বাড়িতে তাড়িয়ে দেয়, তাহলে তো আর ভালোই হবে। ও তো শুধু খালি দামি দামি জিনিস নিবে আর শপিং করে নিবে, আর আইফোন 70 প্রো ম্যাক্স নিবে। এই জন্যই পড়ে আছে লোভী মেয়ে কোথাকার। ওকে নিয়ে তো আমি আর সংসার করবো না। মা যদি ওকে সংসারটা তাড়িয়ে দেয়, তাহলে ভালোই হবে আমার। আর মায়ের তো আসার টাইম হয়ে গেল, এটা শরবত বানিয়ে রাখি মায়ের জন্য। বেটা, আমি এসে গেছি, তুই কই? আরে আরে মা, দেখো দেখো, তোমার বৌমা আমাকে বাড়ির সমস্ত কাজ করাচ্ছে। কি? এই বৌমা, ওঠো বলছি, ওঠো। আরে মা, আপনি কখন এলেন? চুপচাপ আমার ছেলে পামারিশ করো। আমার ছেলেকে দিয়ে বাড়ি কাজ করাচ্ছ, তোমার দেখাও মজা আমি। বন্ধুরা, দেখো তো আমার প্ল্যানটা সাকসেসফুল হয়ে গেছে। এবার তোমারটা করে লাইক করো। আর তোমার হাতে কি মোবাইল আছে কমেন্ট অবশ্যই বলে যাবে।